তুমি জানতেই না কখন তোমায় ভালোবেসে ফেলেছি। তোমার ছোট ছোট অভ্যাসগুলোই আমার হৃদয়ে ঘর বেঁধেছিল নীরবে। তুমি কি এখনো ভেজা চুলগুলো বিকেলের বাতাসে শুকিয়ে নাও? বাতাসে এলো মেলো চুলগুলো কানে গুজে নীরবে হেসে ওঠো। কথা বলতে বলতে ঠোঁটের কোণে যে ছোট্ট হাসিটা ফুটতো, আমি কোনো উত্তর শুনতাম না, শুধু সেই হাসিটাই দেখতাম। মানুষের মুখ সময় বদলে দেয়, অভ্যাসগুলো বদলাতে পারে না হৃদয়। আমি তোমার চোখের প্রেমে পড়িনি, পড়েছিলাম তোমার সরলতায়। তোমার না বলা কথাগুলোই আমাকে ডেকেছিল নীরবতায়। তুমি বুঝতে পারোনি কোনোদিন আমি কবে তোমার হয়ে গেছি। ভালোবাসা শব্দ হয়ে আসেনি, এসেছিল নীরব অভ্যাসের ভেতর দিয়ে। রাগ করলে তুমি একদম চুপ হয়ে যেতে, শত প্রশ্ন করলেও শুধু জানালার বাইরে তাকিয়ে থাকতে। আমি তখন বুঝতাম তোমার নীরবতারও একটা ভাষা আছে। সেদিনই হয়তো তোমাকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারিনি। আজও বাতাসে চুল উড়তে দেখলে, অকারণে তোমার কথাই মনে পড়ে। কোনো মেয়ে হাসলে অজান্তেই খুঁজি সেই পুরনো হাসিটা। ভালোবাসা হয়তো বড় কোনো মুহূর্তে জন্মায় না, জন্মায় একটু এলোমেলো চুলে, ঠোঁটের
একটি নীরব বিকেলে সেদিন থেকে তোমাকে ভালোবেসে আসছি আমরণ। যে বিকেল আর ফিরে আসেনি, সেদিনের বিকেলটা অন্য দিনের মতোই ছিল। শুধু আমরা জানতাম না ওটাই ছিল শেষ একসাথে হাঁটা। শেষবার দেখা হয়েছিল ছোট্ট এক রেস্টুরেন্টের নীরব কোণে। সময় ছিল খুব অল্প, তবু মনে হচ্ছিল পৃথিবী থেমে আছে। কাঁপা কণ্ঠে বলেছিলাম ভালোবাসি, তুমি শুধু মৃদু হেসেছিলে, চোখ দুটো নীরবে নিচু করেছিলে। বেরিয়ে এসে তোমায় রিকশায় তুলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যতক্ষণ তোমাকে দেখা যাচ্ছিল ততক্ষণ আমার বিকেলটা বেঁচে ছিল। সব বিদায় কাঁদিয়ে যায় না, কিছু বিদায় পরে বুঝতে শেখায়। যে বিকেল আর ফিরে আসেনি, সেটাই আজ সবচেয়ে বেশি মনে পড়ে। তোমার শেষবার ফিরে তাকানো আজও চোখের ভেতর বেঁচে আছে। আজও সেই ছোট্ট রেস্টুরেন্টটা নিঃশব্দে আগের মতোই দাঁড়িয়ে। তুমি হয়তো প্রতিদিন পাশ দিয়ে যাও, শুধু তুমি আর আমি নেই, আর সেই বিকেলও নেই। তুমি রিকশায় উঠে একবার নীরবে হাত নেড়েছিলে, আমি দাঁড়িয়েছিলাম যতক্ষণ না তুমি চোখের আড়াল হলে। সেদিন যদি জানতাম ওটাই শেষ দেখা, তাহলে হয়তো বিদায় বলতাম না, আরো কিছুক্ষণ তোমার পাশে থাকতাম। জীবনে কিছু মুহূর্ত শেষ হওয়ার সময় শেষ মনে হয় না। বহু বছর পরে স্মৃতি এসে বলে দেয়
ওটাই ছিল শেষ বিকেল। আজও সূর্য ডুবে যায়, বিকেলও নামে প্রতিদিন, কিন্তু সেই বিকেলের আলো আর কোনোদিন ফিরে আসে না। শুধু তোমার শেষ হাসিটা, শেষ ফিরে তাকানোটা, আর না বলা কথাগুলো আমার হৃদয়ে রয়ে গেছে আমরণ। আজও চেনা কোনো রিং বাজলে এক মুহূর্ত বুকটা থেমে যায়। জানি ওটা তুমি নও, তবু মনটা আজও ভুল করে। একটা সময় ছিল, রাত মানেই তোমার অপেক্ষা। বারবার ফোন করতাম, প্রতিবারই শুনতাম লাইন ব্যস্ত। হয়তো অন্য কারো সঙ্গে হাসিতে ভরে উঠতো তোমার রাত। শুধু আমার কলটা বারবার নীরবতায় হারিয়ে যেত। আমি প্রতিটি রিংয়ে আশা খুঁজেছি, তুমি প্রতিটি কেটে দেওয়া কলে দূরত্ব বাড়িয়েছ। আমি ভেবেছি একদিন সব ঠিক হবে, তুমি ততদিনে আমার জন্য সময় রাখাই ছেড়ে দিয়েছিলে। যে মানুষ একদিন প্রতিটি খবরের প্রথম মানুষ ছিল, একদিন সেও অচেনা নীরবতা হয়ে যায়। একটা ভুল কলের মতো অসমাপ্ত রয়ে গেলে তুমি, ধরতে না পারা কোনো মুহূর্তের মতো হারিয়ে গেলে জীবনের ভিড়ে। আজও ফোনটা বাজে, কিন্তু অপেক্ষা বাজে না। শুধু হৃদয়ের ভেতর একটা নাম নীরবে জেগে থাকে। অনেকবার ভেবেছি তোমার নম্বরটা মুছে ফেলবো, তারপর মনে হয়েছে নম্বর মুছে ফেললে কি হবে। যে মানুষটা হৃদয়ে লেখা, তাকে কি কোনোদিন মুছে ফেলা যায়? আজও কোনো অচেনা নম্বর ভেসে উঠলে এক সেকেন্ডের জন্য মনে হয় হয়তো তুমি। তারপর নিজেই
কখনো শেষ হয় না। শেষ কথাটা নয়, সবচেয়ে কষ্টের বিষয় হলো শেষ কথাটাই যে শেষ কথা ছিল সেটা বুঝতে না পারা। আজও অচেনা কোনো রিং বাজলেই হৃদয়টা একবার তোমার দিকে ছুটে যায়। তারপর মনে পড়ে কিছু কলার ফিরে আসে না, কিছু মানুষও না তবু তাদের জন্য অপেক্ষা থেমে থাকে না। তুমি কি এখনো কারো সাথে অল্প অল্প করে গল্প বড় করো? নতুন কোনো গান পেলে কাউকে পাঠিয়ে দাও কি এখনো? আমার ফোনটা আজও নীরব থাকে, কোনো নাম আর জ্বলে না স্ক্রিনে। আগে যেটা ছিল অনলাইন তোমার নাম, আজ সেটা শুধু স্মৃতির মতো ম্লান হয়ে আছে। তুমি কি এখনো রাত জেগে কারো সাথে অকারণে কথা বলো? নাকি আমি ছিলাম শুধু তোমার এক অধ্যায় যেটা শেষ হয়ে গেছে? তুমি কি এখনো কাউকে অকারণে মিস ইউ লিখে দাও? নাকি এখন আর আমার মতো কাউকে খুঁজে পাও না রাতে? আমার হোয়াটসঅ্যাপ আজও খালি পড়ে থাকে, কোনো টাইপিং আর আসে না সেখানে। শুধু পুরনো মেসেজগুলো নিজেরাই পড়ে যায় বারবার। কখনো কখনো কোনো গান এলে হঠাৎ তোমার নাম মনে পড়ে যায়।
বন্ধ করে রাখি। তুমি কি এখনো কারো সাথে অল্প অল্প করে নিজেকে ভাগ করো? যেমন একদিন আমাকে করেছিলে তোমার পুরো পৃথিবীর মতো। সবচেয়ে বড় পরিবর্তনটা হয় না বড় কোনো ঘটনার পরে, হয় তখনই যখন একজন আর লিখে না, আর অন্যজন লিখতেও ভুলে যায়। তুমি কি এখনো কারো সাথে গল্পগুলো শেষ না করেই ঘুমিয়ে পড়ো? নাকি এখন আর কেউ নেই যার কাছে আমার মতো করে হারিয়ে যাও? আমার হোয়াটসঅ্যাপ আজও খোলা থাকে, শুধু অপেক্ষা আর থাকে না তুমি নেই। তবু কথোপকথন এখনো পুরনো হয়ে বেঁচে আছে। আমরম যদি আবার দেখা হয় কোনো এক বিকেলে, 5 মিনিট শুধু পাশে বসবে, ফিরে পেতে নয় তোমাকে, কিছু না বলা কথা শেষ করতে। বহু বছর কেটে গেছে, আমরা দুজনই বদলে গেছি। চোখের নিচে ক্লান্তি নেমেছে, স্বপ্নগুলোর বয়স হয়েছে। তবু মনে হয় একবার যদি সামনাসামনি বসতে পারতাম, নীরবতাও হয়তো অনেক কথা বলে দিত।
সত্যি ভালো আছো তো? যদি আবার দেখা হয়, এক কাপ চায়ের সময় দিও। পুরনো গল্প খুলবো না, শুধু তোমার হাসিটা একবার দেখবো। বিদায়ও বলবো না, অভিমানও রাখবো না, শুধু মনে হবে জীবনে একটা অসমাপ্ত পাতা। আজ শান্ত হয়ে বন্ধ হলো। যদি তোমার হাতে সময় না থাকে, তবু দূর থেকে একবার তাকিও। আমি বুঝে যাব সব অভিযোগ সময় নিয়ে গেছে। তোমার আজকের ঘরটা হোক হাসিতে ভরা, প্রতিটি সকাল কাটুক শান্তির আলোয়। আমি কিছুই চাই না, শুধু এক কোণে আমার স্মৃতিটুকু রেখো, সোনার ফ্রেমের মতো। কিছু মানুষকে ফিরে পাওয়ার জন্য নয়, শান্তিতে বিদায় জানানোর জন্য। একবার দেখা হওয়া দরকার। যদি আবার দেখা হয়, চোখ ফিরিয়ে নিও না, একবার হাসলেই হবে। আমি আর কিছু চাইব না। তুমি তোমার পথেই চলে যেও, আমিও আমার পথে। শুধু এই একবার মানুষ হিসেবে দেখা করে যেও। আমরা সম্পর্কটা ভাঙেনি একদিনে, প্রতিদিন একটু একটু করে ভেঙেছে। আমি প্রতিদিন তোমাকে ধরে রেখেছি, তুমি প্রতিদিন আমাকে ছেড়ে গেছো। যখন তুমি চুপ থাকতে শিখলে, আমি আরো বেশি কথা বলতে শিখলাম। যখন তুমি দূরে সরে গেলে, আমি আরো কাছে আসতে চাইলাম। প্রতিটি অভিমানকে ভালোবাসা দিয়ে ঢেকেছি,
প্রতিটি ঝড়ের সামনে বুক পেতে দাঁড়িয়েছি। শেষ পর্যন্ত বুঝলাম একজন মানুষ একা কোনো সম্পর্ক বাঁচাতে পারে না। তার কাছে কারণে অভাব হয় না, যে থেকে যেতে চায় সে শেষ পর্যন্ত আশাটাই আঁকড়ে ধরে। অভিযোগ শুধু এতটুকুই, আমি তোমার ভুলগুলো ক্ষমা করেছি। তুমি আমার ভালোবাসাটাই আঁকড়ে ধরে। অভিযোগ শুধু এতটুকুই, আমি তোমার ভুলগুলো ক্ষমা করেছি। তুমি আমার ভালোবাসাটাই আঁকড়ে ধরে। আমি প্রতিদিন আমাদের ঘর বানিয়েছি, তুমি প্রতিদিন বেরিয়ে যাওয়ার দরজা খুলেছ। আজও ভাবি ভালোবাসা কি সত্যি কম ছিল, নাকি শুধু আমি একাই ভালোবেসেছিলাম। শেষের দিকে তুমি শুধু বদলাওনি, বদলে গিয়েছিল তোমার চোখের ভাষাও। একদিন যে চোখে আমার ভবিষ্যৎ দেখতাম, সেই চোখেই একদিন নিজেকে অচেনা লাগলো। আমি হেরে গেছি তোমার কাছে নয়, হেরে গেছি আমার বিশ্বাসের কাছে। কারণ আমি শেষ দিন পর্যন্ত ভেবেছিলাম তুমি ফিরে তাকাবে। ধরে রাখে একজন যদি ছেড়ে দেয়, অন্যজন শুধু স্মৃতি নিয়ে বেঁচে থাকে। আজ আর তোমার কাছে কোনো বিচার চাই না, কোনো উত্তরও চাই না। শুধু চাই কোনো এক নীরব রাতে তোমারও যেন একবার মনে পড়ে একজন মানুষ ছিল, যে শেষ পর্যন্ত তোমাকে বেছে নিয়েছিল। আর আমি আমার হৃদয়ের টুকরোগুলো নিজের হাতেই জুড়ে নিয়ে আবার বাঁচতে শিখেছি। আমরা
কারণ ছাড়াই বুকটা ভিজে যায়। চাঁদ তো প্রতি মাসেই ফিরে আসে, শুধু তুমি আর কোনোদিন এলে না। অনেকবার নিজেকে বলেছি সব কিছু শেষ, এবার ভুলে যা। কিন্তু জানালার ফাঁক দিয়ে জোছনা ঘরে ঢুকলেই মনে হয় তুমি বুঝি ঠিকই আলোটাতেই একদিন আমার পাশে বসেছিলে। আজও সেই আলো বদলায়নি, বদলে গেছো শুধু তুমি। কিছু স্মৃতি দরজায় কড়া নাড়ে না, নীরবে এসে হৃদয়ে বসে পড়ে। মেনে নিতে পারিনি তুমি এখন অন্য কারো আকাশ, তবু প্রতিটি জোছনা রাতে আমি তোমার নামই নিঃশব্দে ডাকি। অভিযোগ নেই, ফিরে আসার অনুরোধও নেই, শুধু এই মনটা আজও শেখেনি তোমাকে ছাড়া কিভাবে বাঁচতে হয়। আজও ছাদের এক কোণে দাঁড়িয়ে চাঁদের সঙ্গে কথা বলি, ভাবি এই আলো কি তোমার জানালাতেও পড়ে। যদি পড়ে তবে হয়তো একই আকাশের নিচে দুজন মানুষ, দুই রকম জীবন নিয়ে একই স্মৃতির ভেতর দিয়ে হেঁটে যায়। সেটা বিশ্বাস করাতে পারিনি। পূর্ণিমা এলে তোমার কথা মনে পড়ে, এটা আর কষ্ট নয়, এটা আমার জীবনের অভ্যাস। হয়তো একদিন আমিও থাকবো না, চাঁদও একই রকম উঠবে, শুধু এই ভালোবাসাটা রয়ে যাবে নীরব অদৃশ্য, তবু সত্য।
অনেক দিন তোমার শহরে গিয়েছিলাম, চেনা পথগুলো আজও ঠিক আগের মতো। শুধু আমি আর আগের মানুষটা নেই, যে তোমাকে রেখে ফিরে আসতে শিখেছিল। তোমার বারান্দার সামনে দাঁড়িয়েছিলাম, চুপচাপ কারো চোখে না পড়ে। লাল গোলাপে ভরা সেই বাগানটা আজও ঠিক তেমনই সুন্দর। হাওয়ায় দুলে ওঠে তিনটি ফুল, যেন কোনো পুরনো গল্প বলে। আমি দাঁড়িয়ে থাকি নিঃশব্দে, নিজেকেই যেন দূর থেকে দেখি। কিছু দৃশ্য ছোঁয়া যায় না, শুধু চোখে রেখে যেতে হয়। লাল গোলাপগুলো আজও আছে, শুধু আমি সেখানে আর নেই। তুমি আছো তোমার নিজের সুখে, আর আমি শুধু স্মৃতির ভিড়ে। তোমার হাসি এখনো ঠিক আগের মতো, শুধু আমার নামটা আর সেখানে নেই। বাগানটা কথা বলে না, শুধু নীরবতা বাড়তে থাকে। কেউ বলে তুমি নাকি ভালো আছো, শান্ত সাজানো এক জীবন। আমি দূর থেকে শুধু দেখি তোমার সুখটা কত সুন্দরভাবে গড়া। একদিন বলেছিলে যখন সব ঠিক হবে, বারান্দাটা লাল গোলাপে ভরাবো। আজ তা সত্যি, শুধু আমি সেই সত্যির অংশ নই। সবচেয়ে কঠিন জিনিসটা ভালোবাসা না হারানো নয়, সবচেয়ে কঠিন হলো যেখানে তুমি আছো সেখান থেকে নিজেকে হারিয়ে ফিরে আসা। আমি আজও সেই বাগানের সামনে দাঁড়িয়ে থাকি, তোমার সুখ দেখি দূর থেকে। কোনো অভিযোগ নেই, কোনো ডাক নেই, শুধু এক অদ্ভুত শান্ত কষ্ট। লাল গোলাপগুলো আজও ফুটে আছে, শুধু আমি আর সেখানে থাকি না। তুমি তোমার জীবনে ঠিকই আছো, আর আমি শুধু সেই নীরব বাগানের ভেতর নিজেকে
হারিয়ে ফেলি আমরণ। সব মানুষকে ভুলে থাকা যায়, সব অনুভূতি নয়। কিছু নাম সময় মুছে দেয়, কিছু নাম হৃদয় আগলে রাখে। তোমাকে মনে রাখি কারণ তুমি আমার জীবনের সবচেয়ে সরল সময়টার নাম। তোমার সঙ্গে হাঁটা পথগুলো আজও আমাকে মানুষ করে। তোমার শেখানো ছোট ছোট যত্নগুলো আজও আমার অভ্যাস হয়ে আছে। যে মানুষ বদলে দেয় জীবন, সে চলে গেলেও ফুরিয়ে যায় না। বাকি জীবন তোমাকে মনে রাখবো, ফিরে পাওয়ার জন্য নয়। তুমি ছিলে বলেই আজও ভালোবাসায় আমার বিশ্বাস আছে। তোমার নাম নয়, তোমার রেখে যাওয়ার অনুভূতি আমার হৃদয়ে বেঁচে থাকবে চিরস্থায়ী হয়ে। যদি কোনোদিন আমার কথা মনে পড়ে, নিজেকে দোষ দিও না। আমাদের গল্পের শেষটা হয়তো এভাবেই লেখা ছিল। তুমি তোমার পৃথিবী নিয়ে সুখে থেকো, আমিও আমার জীবন নিয়ে চলবো। শুধু এটুকু যেন কৃতজ্ঞতারও একটা ভাষা আছে, আর সেই ভাষায় তোমার নাম লেখা। ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ, সব সময়
কাছে থাকা নয়, কখনো কখনো দূরে থেকেও কারো সুখের জন্য নিঃশব্দে দোয়া করা। বহু বছর পর আমার নাম ভুলে গেলেও ক্ষতি নেই, শুধু যদি মনে থাকে একজন মানুষ ছিল যে তোমাকে পেতে নয়, তোমার ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করত। সেই দোয়া, সেই ভালোবাসা, সেই নীরব কৃতজ্ঞতা থেকে যাবে চিরস্থায়ী অনুভূতি। যদি কোনোদিন আমার নাম মনে পড়ে, অকারণে মনটা ভারী করো না। আমি তো শুধু একজন মানুষ ছিলাম যে তোমাকে ভালোবেসেছিল আমরণ। তোমাকে আর ফিরে পাওয়ার ইচ্ছে নেই, শুধু তোমার ভালো থাকা চেয়েছি সব সময়। যে মানুষটা একদিন তোমাকে নিজের ভেবেছিল, সে আজও তোমার সুখেই বেঁচে থাকে নীরবতায়। আমি আর প্রশ্ন করি না ভাগ্যকে, কারণ উত্তরগুলো আগেই হারিয়ে গেছে। শুধু বুঝেছি এক জিনিস, ধীরে ধীরে সব ভালোবাসা থাকা জন্য হয় না। গল্প বদলে যায়, কিন্তু কিছু অনুভূতি শেষ হয় না কখনোই। আমি তোমাকে ধরে রাখিনি, তবু হারাতেও পারিনি হৃদয় থেকে। তুমি ছিলে আমার জীবনে সবচেয়ে সত্য অনুভূতি। ভালোবাসা সব সময় পাওয়া নয়, কখনো কখনো ছেড়ে দিয়েও ভালোবাসা থাকে। আজও যখন তোমার কথা আসে মনে, আমি শুধু নীরবে দোয়া করি তোমার জন্য। আমাদের গল্পে কোনো শেষ অধ্যায় নেই, শুধু কিছু অসমাপ্ত লাইন রয়ে গেছে। তুমি তোমার পৃথিবীতে সুখে আছো, আমি আমার নীরবতায় অভ্যস্ত।
অভ্যস্ত হয়ে গেছি। যদি কোনোদিন পথ আবার এক হয়, তাহলে হয়তো কিছু বলবো না আর। শুধু একবার দেখে নেব তোমাকে, যে তুমি এখনো হাসতে পারো কিনা। ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, কারো জন্য নিঃশব্দে ভালো থাকা। নিজেকে হারিয়েও অন্য কাউকে পূর্ণ হতে দেখা। যদি এই পৃথিবীতে আর দেখা না হয়, তবু কোনো আফসোস থাকবে না আমার। কারণ আমি তোমাকে পেয়েছিলাম এক অনুভূতি হিসেবে, একজন মানুষ হিসেবে নয়। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে গভীর শান্তি, সবচেয়ে নীরব কষ্ট, সবচেয়ে সত্য ভালোবাসা। কিছু মানুষ চলে যায় না কখনো, তারা শুধু বদলে যায় সময়ের ভেতর। আর কিছু ভালোবাসা শেষ হয় না, শুধু বেঁচে থাকে নীরবে। তোমার নামও তেমনই থাকবে আমার ভেতরে চিরকাল। আমরা